এস মজুমদার কারোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। আমার দোস্ত মানুষ, দীর্ঘদিন আমরা একাত্রে চলাফেরা করেছি, একাত্রে ঘুমাইছি, একাত্রে খাইছি। তার নাম হলো সাব্বির হোসেন, সাব্বির মিয়া। সে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে কর্মরত আছে এবং দীর্ঘ সময় যাবৎ ছিল। রিটায়ারমেন্টে আসছে বোধ হয় 1 বছর, কত 1 বছর 1 মাস হয়েছে। তো সে আমার এখানে আসছে মূলত তার সার্ভাইকাল প্রবলেম এবং ফ্রোজেন শোল্ডার। এই হাতটা উপরে নিতে পারে না, পিছনে নিতে পারে না। দাঁড়িয়ে দেখি, এদিকে আনো, বুঝলো, এদিকে পিছনে নাও, পিছনে না, এই পিছনে নিতে গেলেও এটা কাইট হয়ে যায়, এটা আর আসে না। এই হাতটার সমস্যা কতদিন? 6 মাস পর্যন্ত সমস্যা চলতেছে। এখন ঢাকায় যতখানি ডাক্তার দেখাইছে খালি বলে যে তারা কি শুধু ব্যথার ট্যাবলেট দেয়, ব্যথার ওষুধ দেয়। তো ব্যথার ওষুধ দেয়, এখন তার হলো ডায়াবেটিক্স, তার হলো হাইপার টেনশন, তার হলো লিভার খারাপ। তো এই অবস্থায় তাকে নাফাডল ট্যাবলেটটাও দিব কেন? যার লিভারে সমস্যা আছে তাকে আমরা প্যারাসিটামলটাও দিব কেন? আপনারা কি উত্তরটা দিতে পারেন? পারবেন না। কারণ একটা রুগী সে যতই অসুস্থ হোক না কেন, তার ব্যথা আছে, স্বাভাবিক কথা। কিন্তু ব্যথা থাকলেও তার যেহেতু লিভারে সমস্যা আছে, সেই ক্ষেত্রে কি আমরা নাফাডল তাকে দিতে পারি? দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। তো সে আসে আমার এখানে গত সপ্তাহে, গত মঙ্গলবারে। তো মঙ্গলবারে আসার পরে আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়েছি। দেওয়ার পরে বলছি যে তুমি রোববারে আসো। তো আজকে রোববারে সে আসে আমার এখানে। আমরা চিকিৎসা শুরু করার পরে, প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে, যে এখন তোমার এখানে টোটাল সমস্যাটা যা ছিল তার কত পার্সেন্ট ভালো আছো এই কয়দিন? 20 হবে না, 10 থেকে 15%, 10 থেকে 15%। কারণ এই লেভেলের রুগীরা 15%, 20% একদিনে হয় না। হয় না বলতে এটা সহজ কথা। আমাদের কাছে এই লেভেলে যে রুগীগুলো আসে তারা একদিনে 15% বা 20% নিতে পারে না। তাদের কারো 5% হয়, কারো 10% হয়, কারো 15% হয়। তো এই 20% হইলে 5 দিনে রুগী সুস্থ হয়ে যাবে, 5 বার আসতে। আর যদি 30% করে হয় তাহলে 3 দিনে রুগী সুস্থ হয়ে যাব। আর যদি 10% করে হয় তার 10 দিন লাগবে। তো এভারেজে তার আর্থিক মানে ক্যাজুয়াল রেট ভালো আছে। তার এখন যে সমস্যাটা 15% একদিনে যেমন যেহেতু হয়ে গেছে, তাহলে সে 6-7 দিন আমার এখানে আসলে একেবারে সুস্থ হয়ে যাবো, সারা জীবন সুস্থ থাকবো। এরপরেও যদি তার প্রয়োজন মনে করে সে 2-3 মাসে, 4 মাসে একবার আসবে আমাদের কাছে। এটা হইল। তারপরেও ব্যথার ওষুধ তাকে দেওয়া যাবে না। আমরা যে ব্যথার ওষুধটা তোমার বন্ধ করে দিয়েছি, এই কয়দিন যে তুমি ব্যথার ওষুধ খাও নাই, তো আগের মতো সমস্যা হয়েছে না। তো তাইলে ব্যথার ওষুধ তোমাকে আমরা দিব কেন? এখানে গরম পানি দিলে যদি ব্যথার ওষুধটা খাওয়া না লাগে, সেই ক্ষেত্রে আমরা গরম পানিকে ব্যথার ওষুধ দিব না। তা আপনারা যেখান থেকেই দেখেন আর যেখান থেকেই আপনারা আমরা যারা এই চিকিৎসা সেবার সাথে জড়িত আছি, যারা ডাক্তারি করতেছি অলরেডি, যারা এই বর্তমান ফিল্ড লেভেলে থেকে মাঠ লেভেল পর্যন্ত আমরা যেখানে আসি, তা আমরা বলবো যাদের লিভার খারাপ আছে, যাদের জয়েন্টিস আছে, যাদের কিনা বলে ডায়াবেটিক্স, উচ্চমাত্রা ডায়াবেটিক্স আছে, তাদের ক্ষেত্রে ব্যথার ওষুধটা পরিহার করুন, ভালোভাবে পরিহার করুন। এবং তাদেরকে ব্যথার ওষুধ ছাড়া চিকিৎসা দিতে পারলে তাদেরকে আমরা পৃথিবীতে কিছুদিন বাঁচাই রাখতে পারি, ভালোভাবে রাখতে পারি। মানুষ একদিন মারা যাবে, খুব স্বাভাবিক, কিন্তু মারার আগে তাকে ব্যথামুক্ত জীবনযাপন করার সুযোগ করে দেওয়া আমাদের দরকার। তা আমরা সর্বোপরি বলবো যে তুমি যে একদিন চিকিৎসা নিয়ে যাও, এতে যেটুকু তোমার উন্নতি হয়েছে এতে তুমি খুশি নেই? আচ্ছা, খুশি। খোদা আমরা তো চুরি করে কাজ করি না, না আমাদের এগুলো ওয়াশ করা না, সাধারণত ওয়াশ না। পেশেন্ট যেখানে থাকে এগুলো তো অন্য মানুষ খুব একটা বসে না, এই জন্য জিজ্ঞাসা করি। না, বসবে না কেন? এটা তো সাথে সাথে স্যাম্পল ওয়াশ হইতেছে। যেমন ওই রুমেরটা তোমার মা উঠে আসছে, সাথে সাথে ওয়াশ হয়ে গেছে। আরাম লাগে? আরাম তো অনেক আরাম, শুধু আরাম মানে যেই ব্যথা অনেক
ব্যথা হাঁটতে হাঁটতে একদিকে কাজ হয়ে যেত। হ্যাঁ এখন কাইটা না আগো এই দাঁড়ান এইভাবে ওইদিকে তাকান ক্যামেরার দিকে। হ্যাঁ এইভাবে কতদিন হাঁটতে পারেন না এভাবে 2-3 মাস হয়ে গেছে 2-3 মাস যাবত এইভাবে উনি হাঁটতে পারে না উনি ফিয়ের আইডিয়া হাঁটি কাটতে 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 হাঁটতে দিত হ্যাঁ এরপরে একটু কাটতে আর লাগছে আর ফের বইয়ে থাকা লাগছে বইয়ে দেওয়া লাগে তা এখন তো আর হাঁটতে যায় বইয়ে দেওয়া লাগে না লাগে না কিন্তু সময় লইতো না না পায়ের দিকে কি ব্যথাটা কি এখন এখন নাই এখন নাই এই যথেষ্ট না একদিনে আমরা প্রথম দিনের চিকিৎসায় আপনার পায়ের ব্যথাটা চলে গেছে মানে কম এখন নাই মানে হাঁটলে আবার দোকান কুদুর লাগতেছে ব্যথা করবো লাগে একটু বাড়ি বাড়ি লাগে আমরা ওনার প্রথম দিনের চিকিৎসা শেষ করি এই প্রথম দিনের চিকিৎসা এখন পর্যন্ত কোনো ওষুধ একটা ট্যাবলেটও আমরা ইউজ করিনি করছি ওষুধ খাওয়াইছি কোনো ওষুধ দিই নেই ইঞ্জেকশন তো নাই অপারেশন না তো এই 3টা বাদ দিয়ে যেটুকু উন্নতি হয়েছে ভালো হয়েছে লাগে খুশি নেই খুশি খুশি আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি শেষ করি ওনার কাজ করছি আমরা সার্ভাইকালে হিপ জয়েন্ট এবং লাম্বার এই 3 জায়গায় আমরা কাজ করার ফলে ওনার যে 20 বছর বা 22 বছরের যে সমস্যা বা আরো বেশি না হ্যাঁ ছোটবেলা থেকে এটা ছিল এই সমস্যাটা এখন আপনার কাছে কেমন অনুভূতি হয় এখন অনেকটা হালকা বলতে প্রায় মানে 80% এর মতো আমার কাছে মনে হয় 80% এর মতো ফ্রি মনে হইতেছে 80% হালকা হালকা, হ্যাঁ। মানে এই যা এই 80% তো সমস্যা নাই আসো এই 80% তো আপনাকে যে ইন্ডিয়া বাংলাদেশ সিআরপি আপনি যেখানে যেখানে গেছেন হ্যাঁ মিলেনিয়াম হাসপাতাল সিআরপি তারপরে হইলো ইন্ডিয়া ইন্ডিয়া এই 3 জায়গাতে কোথাও কি দিতে পারছে না কোনো ওষুধ ছাড়া আমরা এখনো কোনো ওষুধ ইউজ করি নাই এতটা পাইনি এতটা কোথাও পার নাই তো মোটামুটি আমাদের চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা কি এটা তো আসলে আমরা জানতাম না আমরা এতদিন না এখন তো জানতেন জানার পরে এখন আজকে চিকিৎসা নিলেন এই চিকিৎসা নেওয়ার ফলে আপনার এখন প্রথম থেকে এত পার্সেন্ট হবে এটা উন্নতি হবে এটা আপনি কল্পনা করেন নাই হ্যাঁ নিচে বসেন তো হ্যাঁ নিচে বসেন বসেন না একেবারে বসেন হ্যাঁ আগে যেটা পারতেন না নিচে বসা থেকে উঠতে আগে যে কষ্ট অনেক প্রেশার দিয়ে সাপোর্ট দিয়ে উঠতে হতো। এখন আর সেটা হচ্ছে না খুশি তো এই নুরুলকের প্রথম সেশন চিকিৎসা করি শেষ করি এবং উনি HIV 27 পজিটিভ ওনার এখানে জোড়া লেগে গেছে এখন গাটা ঘুরান তো ঘুরা দিকে ঘুরান ওদিকে ঘুরান উপরে নেন নিচে নেন তাই এইটা আমরা প্রথমে দেখাইছি আগে সকালবেলা যখন আসছে এটা দড়ি লড়া দিলে পুরো বডি লড়ে এখন পুরো বডি আর লড়ে না আচ্ছা যাই হোক অপরদিকে আমরা বলবো যে HIV 27 পজিটিভ কি কেন HIV 27 পজিটিভ হচ্ছে আপনার রক্তে একটা প্রোটিন উৎপাদন করে না অথবা ইমব্যালেন্স হয়ে গেছে অথবা বন্ধ হয়ে গেছে সেই প্রোটিনটার নাম হচ্ছে HLA-B27 তো এইটা রিপোর্টটা নেগেটিভ আসুক বা পজিটিভ আসুক যাই আসুক না কেন আপনার এখানে জোড়া লাগতেছে আপনি আক্রান্ত আপনার ঘাড়ে জোড়া লাগতেছে আপনি আক্রান্ত আপনার মেরুদণ্ডে জোড়া লাগতেছে আপনি আক্রান্ত আপনার হিপে জোড়া লাগতেছে আপনি আক্রান্ত হাঁটুর জোড়া লাগতেছে আপনি আক্রান্ত তো সুতরাং এইটার কোনো চিকিৎসা পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই অ্যাডজাস্টমেন্টের বিকল্প তো উনি আমার এখানে আসার পূর্বে এক একটা ইঞ্জেকশন দিয়েছেন 6,000 টাকা করে 7,000 করে এক একটা ওষুধ খাইছেন 500 টাকা 700 টাকা করে এক একটা ট্যাবলেট এই খাইতে খাইতে জায়গা জমি যা আছে সবই শেষ এখন জীবনটা নিয়ে কোনো রকম আইছে আমার এখানে তো এখন চিকিৎসা চালানো ওনার পক্ষে কঠিন হয়ে গেছে এইসব এই দেখাইতে দেখাইতে তো সুতরাং আমরা আপনাদেরকে আবারও বলবো যে আপনি প্রথমে ব্যথা হচ্ছে 7 দিন মাত্র 7 দিন একটা অর্থোপেডিকের ডাক্তার দেখাইছেন 7 দিন ব্যথা খাইছেন ব্যথা কমে নাই চলে যাবেন রিউমাটোলজির কাছে যদি রিউমাটোলজির কাছে যাওয়ার পরে রিউমাটোলজি তো ডাক্তার সাহেব দেখে সে
HLA-B27টা পরীক্ষা করবে, পরীক্ষা না করলেও আপনি ধরে নেবেন আপনি আক্রান্ত। তো সেক্ষেত্রে HLA-B27 পরীক্ষা করার পরে আপনি আর কোনো ওষুধ খাওয়ার দরকার নাই, একটাও ওষুধ খাবেন না, একটাও ইঞ্জেকশন দিবেন না, আপনি সরাসরি কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যেখানে আছে সেখানে চলে যাবেন, তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর চলবে, আপনি ভালো থাকবেন সারা জীবন। জি তো এখন যে অবস্থায় আছে, যে অবস্থা আপনাকে নিয়ে এসেছে, আপনার কি হয় ভাই নেই? আমার ভাই। আচ্ছা, আপনার ভাই যে আপনারা নিয়ে এসে এখানে আপনার যেটুকু উন্নতি হয়েছে আপনার, এতে আপনি খুশি নি? খুশি, আমি খুশি। হ্যাঁ, দৌড়ে দেখছেন নি? জি। দৌড়াইতে পারেননি? জি ভাই। বইতে নিচে বইতে পারেননি? জি। উঠতে কষ্ট না? ওইটা না, আমি এখন সব দিকে সুস্থ। সব দিকে সুস্থ আর নাই, মানে প্রাথমিক পর্যায়ে অনেকটা সুস্থ, অনেকটা হয়েছে আর কি, ধরুন 40-45% সুস্থ হয়েছে। অনেকটা বলতে এইটাও অনেক ডাক্তার সাহেব দিতে পারেন নাই, এই কারণে বলছে যে পুরোপুরি সুস্থ, কিন্তু আসলে এটা কোনো ডাক্তার ওনাকে দিতেই পারেন নাই জীবনে, আরো আস্তে আস্তে বন্ধ করেছেন। তাই এইভাবে বন্ধ করবেন না, দয়া করে আপনারা 7 দিন ব্যথার খাওয়ার পর রিউমাটোলজি দেখাবেন। রিউমাটোলজি দেখানোর পরে রিউমাটোলজি যদি বলে তুমি HLA-B27 আক্রান্ত হয়ে গেছো, তখন আপনারা ব্যথার ওষুধ খাওয়া পরিহার করে ডাক্তার খুঁজবেন, কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টার যে অ্যাডজাস্টমেন্ট করতে পারে তাকে। খোদা হাফেজ। ওনার ডিস্ক ছিঁড়ে দেয়া রোগে চাপ দিছে, জেল বেরিয়ে গেছে, অপারেশন করে নাট বোল্ট লাগাইতে হবে। তো এখন এই যে নাট বোল্ট না লাগাইয়া আপনি যে এখানে আসলেন, আমার চিকিৎসা দেওয়ার পরে আপনাকে মাঝখানে 15 মিনিট হাঁটতে দিছি, এটা তো সত্য। এখন যে নিজে উঠছেন পয়সা, এটা তো সত্য। তো এখন আপনার টোটাল সমস্যাটা কত আছে একবার পুরোটা বলবেন, আপনি অবভিয়াসলি বলবেন, কোনো রকম মিথ্যার দরকার নেই, এই মুহূর্তের কথা বলবেন, কালকের কথা আর পরশুর কথা না। আজকে তো একদিন কাজ করছি, তার মোটামুটি মানে 30-40 এরকম কমছে। 40% কি টানটা কমছে না ব্যথাটা কমছে, কোনটা কমছে? ব্যথা টান মোটামুটি টান ব্যথা সবটাই। আচ্ছা, তাই 40 হইলে আপনি যদি 20 কইতেন আমরা সেটাও মাইনে নিতে রাজি, কারণ হলো ওনাকে যেখানে বলা হয়েছে নাট বোর্ড লাগাইতে হবে, কিন্তু আসলে এটা নাট বোর্ড লাগানোর মতো রোগী নন উনি, ওটা ভুল বলা হয়েছে। আজকে যে আপনি আমাদের এখানে আসলেন আরেক রোগী রেফারেন্সে, তো ভালো করছেন না খারাপ করছেন? অবশ্য ভালো, নাহলে তো অপারেশন অবশ্যই খারাপ হইলে না, অপারেশন করার জন্য তো আমরা কখনো বলি না, আমরা অপারেশনটাকে সবসময় অ্যাভয়েড করি। আমাদের এখানে অপারেশন করার পরে যখন রুগী আসতে হয়, তাহলে অপারেশন করার আগে আসা ভালো, আগে এসে আপনি ভালো করছেন, এখন ভালো হয়ে যাবেন বলে মনে করেন নি আপনি? আশা তো করি বাকিটা আল্লাহর ইচ্ছে। আচ্ছা, তো ঠিক আছে, গোদা। ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি আসছে হিপ জয়েন্ট খারাপ এবং সার্ভাইকেল খারাপ, C5-6 C1, শোল্ডার খারাপ। শোল্ডার বলতে হাতের এই যে এই জয়েন্টটা এদিকে নিলেও উপরে উঠাইলেও শেষ আটকে যায়, এদিকে নিলেও আটকে যায়, নিচে নিলেও আটকে যায়। এইভাবে দিলে তো আর উপায় থাকে না। এইখানে মারা তো মারা, জোরে মারা, জোরে মারা, আরো মারা, এভাবে মারলে আটকাই গেছে, বয়া পড়ছে। তো সুতরাং মনে রাখতে হবে, যাদের সার্ভাইকেলের সমস্যা হয়, সাথে সাথে যদি চিকিৎসা নেওয়ার সুবিধা হয়, তাহলে 2-3 দিনের রোগী ভালো হয়ে যায়। আবার যখন এইখানে যদি এটা আটকায় যায়, এটা এই ফ্রোজেন শোল্ডার হইয়া এখানে জয়েন্ট আর লালারা শুকাই যায়, তাদের ক্ষেত্রে একটু সময়টা একটু বেশি লাগে। তো যাই হোক, ওনার সময় আমাদের কাছে একেবারেই কম, উনি বৃহস্পতিবার দেশের বাইরে চলে যাবে, যার কারণে আমরা ওনাকে কন্টিনিউ চিকিৎসা দিয়ে শেষ করবো। আজকে যেটুকু উন্নতি হয়েছে এখন, আলহামদুলিল্লাহ, এতে খুশি কিনা? খুশি, আলহামদুলিল্লাহ, আমি খুশি, আলহামদুলিল্লাহ। এইটা তো আপনি যে ওইখানে যে ডাক্তার দেখাইছেন, এরপরে দেখেন যে ডাক্তার দেখাইছেন, এতটা ফ্রি তো করতে পারেনি না। আচ্ছা, ঠিক আছে, কোথা ওনার হাঁটার ভিডিও এদিকে নিচে বসেন, একদম নিচে বসেন, কয়েকবার বসে যান না, সমস্যা কোথায়? এগুলো তো আপনার ডাক্তার নিষেধ করছে, এই কাজটা করবেন না, উপরে হইবেন না, সাজা নামাজ করবেন না। সিধা বসা যায় না, কোন সিধা বসা যায় না কেন?
হ্যাঁ ওগুলো মাটিতে একদম মাটিতে হ্যাঁ মাটিতে দেবেন, হাত মাটিতে দেবেন। ওকে ছেড়ে দেন। সেজদা দিতে পারে দেন না, আপনি আগে দিতেন, আগে দিতে যেটা লাগতো আগে সেজদা এখন কিরকম লাগে সেটা দেখেন। আগের দেওয়া আর এখনকার দেওয়ার মধ্যে ডিফারেন্স আছে না? হ্যাঁ সেজদা সমস্যা না। চলবো দেখাও। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার সমস্যা হলো পিএলআইডি, কোমরের ডিস্ক সরে দেওয়া, রোগে চাপ দিছে 1। 2 নম্বর হলো ওনার হিপ জয়েন্ট জাম হয়ে গেছে। 3 নম্বর হলো ওনার হাঁটু, এটা অপারেশন করেছে ডাক্তার সাহেব, কিন্তু অপারেশনের পরও ভালো রেজাল্ট আসে নাই। হ্যাঁ এখন যে আজকে আমরা আপনাকে এই প্রথম সেশন চিকিৎসা দিলাম, এখন আপনার কাছে কেমন মনে হইতেছে? এখন আমার আপনার 20% ভালো মনে 20 বা 30 এর মধ্যে, জি এর মধ্যে ওনার মানে কোমর, হাঁটু, এই হিপ জয়েন্ট সবটা। জি এই যে এখন যে আপনাকে 30 মিনিট আপনি হাইটে আইলেন, 30 মিনিট, এই 30 মিনিট হাঁটতে গেলে কি কষ্ট হইতো? না হাঁটতে হালকা শুধু একটু কোমর ব্যথা যাওয়ার কোনো কষ্ট কোমর ব্যথা হইতো। এখন যে হাঁটতে যেয়ে কোমর ব্যথাটা কত দূরেছে? হালকা 10% এরকম হালকা ব্যথা হয়েছে 10-15% ব্যথা হয়েছে, মানে 100-র মধ্যে 90% কোমর ব্যথাটা কমে গেছে হাঁটতে যাইয়া। আর বাকি সব টুসর বসা করলে 25 থেকে 30% হয়েছে, এই তো? খুশি নেই? আপা আসছে থেকে চুয়াডাঙ্গা থেকে। তো ওনার সার্ভাইকেল এবং ফ্রোজেন শোল্ডার এই দুইটা একে অপরের সাথে সম্পর্কযুক্ত। ওনার হাতের চিকিৎসাটা যদি চুয়াডাঙ্গায় হইতো, উনি অথবা চুয়াডাঙ্গার আশেপাশে কোনো জেলায় হইতো, উনি কুমিল্লা আসতেন না। আসতেন মোটেই না। ওনার চিকিৎসা যদি ঢাকায় হইতো তাহলে উনি কুমিল্লা আসতেন না। আমরা আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়ে ভিডিও ক্লোজ করে ফেলি, আমরা দ্বিতীয় দিনের জন্য ভিডিও ধরে রাখি না। তো এখন পর্যন্ত আপনাকে কোনো ওষুধ দিছি আমরা? না ইঞ্জেকশন, না অপারেশন কোনোটাই না। কোনোটা ছাড়া যে আপনার যে শুইতে পারতেন না, হাতটা ঘুরাইতে পারতেন না। এখন এই চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক রিলিফ পেয়েছি, আর আমি হাতটা অনেক স্বাভাবিকভাবে যে নড়াচ্ছি আপনারা দেখেন। এদিকে দেন, উপরে দেন, এদিকে দেন, এখানে এখানে চুলকান। আমি এখানে আমি আগে কখনো করতে পারতাম না, মাথায় হাত দিতে পারতাম না, পিছনে হাতটা নিতে পারতাম না। এদিকে ডান হাত নড়াতে পারতো না, আলহামদুলিল্লাহ ডান হাত আগে নড়াতে থেকে পারতো আমি না। অনেক ভালো বোধ করছি। আর সে তো শুতে পারতো না, রাত্রিতে শুতে পারতো না। এখন অন্তত আমরা 3 ঘন্টা পর্যন্ত শোয়া আমি থাকছি। যেটা মনে করছি যে বোধহয় 90% কিওর হয়ে গেছে। না, কিউর 90% হয় নাই, 90% হওয়ার কোনো সুযোগ নাই। কারণ যথেষ্ট যে আমরা না। হাতেরই যে করছে হয়তো যন্ত্রণাটা আমি যে ভোগ যন্ত্রণা করছি ভোগ last করছি। হ্যাঁ, ওইটা যন্ত্রণাটা চলে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ। এমনি হাতের মোবিলিটি 90% একদিনে না, না, কেউ না, আনতে পারবে না, কেউ কিন্তু ব্যথার কথা বলছি আমি, যে ব্যথাটা ওই ব্যথাটা ফিল করবে না, ওই জি, ব্যথাটা feel এখন করছে। ঘুমাইতে পারবে। শুধু এডভাইজ হলো এখানে গরম পানি দিবে, আর আমরা ওনার খিচুনি বিরোধী 2টা ওষুধ দেখছি, একটা ব্যথার ওষুধ দেখছি, ওটা জি, জি। 7 দিন খাবে। তাই এই হলো ওনার প্রতি অ্যাডভাইস। ওনাকে আমরা ওনার বাড়ি চুয়াডাঙ্গায়, উনি একটা বেসরকারি চাকরি করে চাষ করে, তো যার কারণে ওনার ছুটি নেই, এই কারণে আমরা ওনাকে আগামী শুক্রবার শনিবারে বাকি চিকিৎসা দেবো। খোদা হাফেজ।